আমি জানি এটা খুব সাধারণ একটা শাক, কিন্তু এটা কিন্তু খুবই অমূল্য সম্পদ আসলে, যদি সেটা হয় নিজের হাতে লাগানো। আর এটা কিন্তু একদম খুবই স্বাস্থ্যকর একটা কচু শাক আমি রান্না করছি। আমি জানি এটার জন্য হয়তো বা অনেকে বলবে এটা সাধারণ একটা জিনিস, দেবার কি আছে, কিন্তু হয়তো বা লাইক নাও পেতে পারি। আর লাইক পেলেই যে আমি একদম অনেক অনেক টাকা পেয়ে যাব তাও কিন্তু না। কিন্তু এই লাইকটা পেলে আমি যে কি যে শান্তি পাবো সেটা শুধু আমিই জানি। আসলে সাধারণ জিনিস কিন্তু যখন নিজে লাগিয়ে একদম সেটাকে কেটে নিয়ে এসে ধুয়ে রান্না করা হয়, আর এটা যদি কালারটা যে সবুজ, এটার মধ্যে যে কোনো ভেজাল নেই, আর এটা যে কি স্বাস্থ্যসম্মত আর কত ভালো, সেটা যে খায় সেই জানে, তাই না? তাই লাইকটা হয়তো বা পেতেও পারি, আজ নাও পেতে পারি এই সাধারণ একটা সবজি দেখানোর জন্য। ডাল দিয়ে কচু শাক, তাও আবার নিজের হাতে লাগানো।